অনেকে আছে ফটোকপি করতে পারে না, ফটোকপি করতে ভুল করে ফেলায় অনেক সময়। তো আজকে আমি 2323 এই যে মডেল তোশিবা 2323A, এইটাতে কীভাবে এনআইডি কার্ড সেন্টার একটা A4 পেজের সেন্টার বরাবর ফটোকপি করতে হয় সেই জিনিসটি দেখাবো। তো প্রথমে আমি মেশিনটি অন করে নিলাম এবং হচ্ছে A4 সাইজের পেপারটি এখানে A4 সাইজের পেপারটি পার্শ্বতে দিয়ে দিলাম এবং সাথে সাথে এখানে A4 ধরার যে অপশনটা আসলো A4R ধরাই দিলাম। ওকে, প্লেইন অর্থাৎ আমার পেপারের সাইজটা হচ্ছে 65 থেকে 80 গ্রামের মধ্যে, তাই এখানে ওকে দিয়ে এটা আইডি কার্ডের জন্য, যেহেতু আমার এটা হচ্ছে কী বলে টেম্পোরারি আইডি কার্ড, এটার মূলত লেখা লাল, এই জন্য কালিটা আমি বাড়াই দিলাম, এই বরাবর বাড়াই দিলাম, বাড়ি দিয়ে ওকে দিলাম। একটা